একটা সময় ছিল যখন আমি প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করতাম, তোমার একটা কথার জন্য, এক মুহূর্তের হাসির জন্য। এখন সেই সময়টা যেন আকাশের মতো বিশাল, অথচ ফাঁকা। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার ভেতরে গভীর এক ক্ষত তৈরি করে গেছে, আর আমি এখন সেই ক্ষত নিয়েই বেঁচে আছি, নীরব চিৎকারে। তুমি তো জানো না, প্রতি রাতে আমি এখনো ঘুমাতে পারি না। তোমার কথা ভাবতে ভাবতে কখন যেন রাত পেরিয়ে যায়, কিন্তু কোনো সান্ত্বনা মেলে না। দিনের আলো দেখলে মনে হয় রাতের আধারই হয়তো ভালো ছিল। এই আলোয় যেন সবকিছু আরো বেশি কষ্ট দেয়, আরো বেশি তীব্র লাগে। জানো, তোমার সেই নীরব চলে যাওয়াটা কতটা তীব্র ছিল আমার জন্য। আমি চাইলেই ভুলতে পারতাম, কিন্তু আমি বোধহয় ভুলে যেতে শিখিনি। তোমার প্রতিটা কথার মধ্যে যেন এক একটা বিষ ছিল, যা আমার শিরায় শিরায় মিশে গেছে। আমি প্রতিটা মুহূর্ত সেই বিষের তিক্ততায় বেঁচে আছি। এখন কারোর সাথে কথা বললে হাসি ফোটে না আমার মুখে। মানুষ ভাবে আমি হয়তো স্বাভাবিক, কিন্তু ভেতরে আমি যেন পড়ে যাচ্ছি, একটা অনন্ত শূন্যতার মধ্যে হারিয়ে যাচ্ছি। আর সেই শূন্যতা থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। তোমার কথা মনে হলেই মনে হয়, কেন আমি নিজের আত্মাকে তোমার হাতে তুলে দিয়েছিলাম। তুমি তো জানলে না কিভাবে সেটা ধরে রাখতে হয়। তুমি শুধু ভেঙে দিয়েছ, আর আমি সেই ভাঙার টুকরোগুলো হাতে নিয়ে বসে আছি, যেগুলো আর জোড়া লাগার নয়। এখন কেউ যখন ভালোবাসা নিয়ে কথা বলে, আমার মনে শুধু তোমার ঠান্ডা নির্দয় চেহারাটা ভেসে ওঠে। কেউ ভালোবাসার গল্প শোনালে আমি হাসি, ভেতরে ভেতরে ভাবি, তোমরা জানো না ভালোবাসা আসলে কিভাবে ধ্বংস করে দেয় একজন মানুষকে। ভালোবাসার সেই নামের নিচে কতটা যন্ত্রণা লুকিয়ে থাকে তা তোমরা দেখো নাই। তুমি হয়তো তোমার জীবন নিয়ে এগিয়ে গেছো, কিন্তু আমি তো তোমার দেওয়া সেই ক্ষতগুলো নিয়েই বেঁচে আছি। প্রতিটা শ্বাসের সাথে মনে করিয়ে দেয় আমি আর কখনো আগের সেই মানুষটা হতে পারবো না। আমি যে হারিয়ে গেছি সেই যন্ত্রণার গভীরে, আর সেই গভীরতা থেকে ফিরে আসার কোনো পথ নেই।